শৈশব থেকেই সঙ্গীতের সাথে ছিল তার সখ্যতা। বলিউড দুনিয়ায় জনপ্রিয় করে তোলেন রক ধারার গান, জয় করেছেন কোটি শ্রোতার হৃদয়। একদিকে যেমন ছিলেন চলচ্চিত্রের নেপথ্য গায়ক, তেমনি ছিলেন সুরকার। সঙ্গীত জগৎ যাকে চিনে বাপ্পি লাহিড়ী নামে, কিংবদন্তি শিল্পী। চতুর্থ প্রয়াণ দিবস আজ। 1952 সালের 27 নভেম্বর পশ্চিমবঙ্গের জলপাইগুড়িতে জন্ম তার। এক আত্মীয়া ডাক নাম রেখেছিলেন বাপ্পি। কে জানতো গোটা বিশ্ব এই নামেই কাঁপাবেন। বাড়িতেই সঙ্গীত চর্চার চল ছিল। বাবা অপরেশ লাহিড়ী এবং মা বাঁশুড়ী লাহিড়ী দুজনেই বাংলা সঙ্গীত জগতে ছিলেন বেশ পরিচিত নাম। বাপ্পি লাহিড়ীর গানে হাতে খড়ি তাই পরিবার থেকে। মাত্র 3 বছর বয়সে তবলা বাজানোর মধ্য দিয়ে প্রতিভার জানান দেন বাপ্পি লাহিড়ী। 11 বছর বয়সে প্রথম গানে সুর দিয়েছিলেন। 1972 সালে বাংলা সিনেমা দাদুতে সুর দেন, কিন্তু এই শহর পছন্দ হয়নি তার। 19 বছর বয়সে মায়ানগরী মুম্বাই পাড়ি দেন এই গায়ক। 1973 সালে হিন্দি ভাষায় নির্মিত নানহা শিকারি সিনেমায় প্রথম গান রচনা করেন। এরপর 1974-এ ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য ডাক আসে বাপ্পি লাহিড়ীর কাছে। প্রযোজক তাহিরি হুসেনের মদ হোসে গানের সুর দিয়েছিলেন আর.ডি. বর্মন, কিন্তু সে সময় ব্যাকগ্রাউন্ড মিউজিক করার সময় ছিল না তার কাছে। বাপ্পি লাহিড়ী এই সুযোগ কাজে লাগান। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। 1975 সালে জখম সিনেমায় সঙ্গীত পরিচালক ও শিল্পীর দ্বৈত ভূমিকায় নিজেকে অন্যরকম উচ্চতায় নিয়ে যান তিনি। ভারতীয় সিনেমার গানে সিনথেসাইজ ডিস্কো ঘরানা জনপ্রিয় হয়েছে তার হাত ধরেই। এজন্য তাকে বলা হতো ডিস্কো কিং। 1983 থেকে 1985 সালের মধ্যে 12টি সুপারহিট জুবিলি সিনেমার সুর দেন তিনি। তবে আজও অনেকের কাছেই প্রশ্ন, কেন অতগুলো স্বর্ণের হার পরে থাকতেন? তিনি নিজেই জানিয়েছিলেন গোল্ড তার জন্য লাকি। মার্কিন গায়ক এলভিস প্রেসলির থেকে অনুপ্রাণিত হয়ে গয়না পরতেন তিনি। তাকে শুধু ডিস্কো কিং বললে ভুল হবে। রোমান্টিক গান থেকে ভজন, কাওয়ালি, রাগাশ্রয়ী সব ক্ষেত্রেই পারদর্শী ছিলেন। 33টি সিনেমার জন্য 180টি গান রেকর্ড করে 1986 সালে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নিজের নাম তুলে নিয়েছিলেন। তিনি একমাত্র ভারতীয় মিউজিক ডিরেক্টর যিনি 1989 সালে জোনাথন রাসের লাইভ পারফরম্যান্সে আমন্ত্রিত ছিলেন। তার আইকনিক গান জিমি জিমি আজা হলিউড সিনেমা ইউ ডোন্ট মেস উইথ দ্য জোহানসে ব্যবহৃত হয়েছিল। 1922 সালের 15 ফেব্রুয়ারি সঙ্গীত জগৎ হারায় এই অসাধারণ সঙ্গীত শিল্পী সুরকারকে। সদা হাস্য বাপ্পি লাহিড়ী, তার অভিনব সাজ পোশাকের মতোই চিরসবুজ গানগুলিও সঙ্গীত প্রেমীদের মাঝে অমর হয়ে থাকবে আজীবন। সফুরা আফরিন, শোবিজ টুনাইট। দর্শক, সময় হলো আরও একটি বিরতিতে যাওয়ার, সাথেই থাকুন।